খুবই এক্সাইটেড। প্রথম উঠলাম আর কি আমাদের মেট্রো রেলে। খুবই ভালো লাগছে, যেটা বলে প্রকাশ করা যাবে না, খুবই ভালো লাগছে। মানে ট্রেনে মেট্রো রেলে মতিঝিল যেতে পারে, খুবই ভালো লাগছে। দৈনন্দিনের যেটা যানজট, সেটা থেকে আমরা মেট্রোর জন্য মুক্তি পাইছি, আর আমরা খুব কম সময়ে যেতে পারি। যেহেতু বাস চলাচল মানে অনেক কম, বাস আছে বাট অনেক কম নাই বললেই চলে, তো এইখানে আসলে আমরা এক জায়গা থেকে এক জায়গায় পৌঁছে যেতে পারছি মেট্রো রেলে। এটা অনেক টাইম সেভিং হচ্ছে আর কি। যেখানে আগে 2-3 ঘন্টা কি 4 ঘন্টা পৌঁছতে পারবো কিনা উত্তরে, এটার কোনো গ্যারান্টি ছিল না বা যাও, এখন সেটা আমি 35 মিনিটের মধ্যে চলে আসতে পারছি, সর্বোচ্চ 40 মিনিট। এটা বেশ ভালো, পজিটিভ, বাংলাদেশের জন্য একটা পজিটিভ দিক বলা যেতে পারে। তবে যেটা সমস্যা, যে ভাড়াটা যদি আর একটু কম হতো, রিজনেবল হলে সবার জন্য সুবিধা হতো। মতিঝিল পর্যন্ত চালু হয়েছে, ভালোই হয়েছে, কিন্তু একটু প্রবলেম হচ্ছে 11:30 পর্যন্ত দিয়েছে, যার কারণে আমরা যেতে পারবো কিন্তু আসতে পারবো না। 7:30টার দিকে যথেষ্ট অফিস যাত্রী ছিল, ঠিক আছে, কেননা মনে করেন যে অনেকের 8টার দিকে অফিস থাকে, তো তারা সকাল 7:30টার দিকে প্রচুর চাপ গিয়েছে। আশা করি যখন পুরোটাই চালু হয়ে যাবে রাত 8টা পর্যন্ত, তখন প্রচুর যাত্রী পাওয়া যাবে মতিঝিলে। আবদুল্লাপুর থেকে মতিঝিল যেতে 3 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা লাগতো। এখন হয়তো এইখান থেকে সর্বোচ্চ উত্তরা থেকে 1 ঘন্টা লাগবে। 2 ঘন্টা আগে আমার প্রিপারেশন নিয়ে বেরোইতে হইতো বাসা থেকে, এখন তো আমি 2 ঘন্টা পরে আমি বাসা থেকে বেরোই। 2 ঘন্টায় আমি বাসায় বাচ্চাদের একটু সময় দিতে পারতেছি, আমার পার্সোনাল কোনো কাজ থাকলেও সেটা আমি করতে পারতেছি। এটা অবশ্যই আমার অর্থনৈতিকভাবে তো এটা আমার একটা বাজার করতে পারতেছি, অনেক কিছুতে অনেক সুবিধা হয়েছে। সকালে যদি মতিঝিল যেতাম, আস্তে আস্তে দুপুরে বিকেল হয়ে যেত কাজ শেষ করে। আধা ঘন্টা কাজের জন্য রাস্তায় 2 ঘন্টা জ্যামে থাকতে হইতো। টাইম অনেক কম লাগবে, আর যখন এটা পুরাটা হবে তখন আমার জন্য আরো অনেক বেশি সুবিধা হবে। এখন আমি এই মেয়েকে নিয়ে যাব, কিন্তু আরেক মেয়েকে নিয়ে আসতে আবার আমার টাইমিংটা কম হচ্ছে, তো যখন পুরাটা চালু হয়ে যাবে তখন অনেক বেশি সুবিধা হবে আমাদের। চমৎকার, এটা মেট্রো রেল বাংলাদেশের জন্য একটা বড় ধরনের অ্যাচিভমেন্ট। এটা আসলে অকল্পনীয় না। থেকে মতিঝিল আসতে গাড়ি পাওয়া, তারপরে জ্যাম, ভেঙে ভেঙে আসতে হয়। আজকে আসলে আমি এগারোটা পর্যন্ত এসে মানে খুব আরামের সাথে এবং খুব দ্রুততম সময়ের মধ্যে চলে আসছি। এবং অন্য সময় যেটা হয় যে সবসময় একটা টেনশন কাজ করে, যেহেতু ব্যাংকে চাকরি, আমি 10টার মধ্যে আসতে পারবো কি না। তো আজকে আসলে কোনো টেনশন ছাড়াই হাতে অনেক সময় নিয়ে চলে আসছি। আমি আগারগাঁ থেকে আসলাম, অনেক সুন্দর জার্নি, আমার 12 মিনিট মাত্র লাগছে। আমি 9টায় উঠছিলাম, 12 মিনিট আসলাম, 12 মিনিট 12-24 মিনিটে আমি 4 ঘন্টার কাজ সেরে আসলাম।